डिप्लोमा इंजिनियरिंग अर्थात पॉलिटेक्निक। तो ये पॉलिटेक्निक कोर्स जदि वेस्ट बेंगलर मध्य तुम्हरा पढ़ते चाओ तो क्षेत्र में क्या शिक्षागत योग्यतार प्रयोजन, क्यों तुम्हरा पॉलिटेक्निके भर्ती हो, कत दिन ड्यूरेशनर कोर्स थाके, एर जोनो की कोनो प्रवेशिका परीक्षा दीते हैं, एछाड़ाओ एर भविष्य की आछे, सब किछु निये सम्पूर्ण डिटेल्से आज के भिडियोर मध्य आलोचना करब। तार कारण प्रथम ही एक विषय जानिए दीते चाहिए, माध्यमिकेर पर ही सबथेके अल्प समय चाकरी पावार, इवेन सरकारी चाकरी, डिफरेंट सरकारी चाकरी, शुधुमात्र जे एकटा दुटो, माने आमरा जोदि जेनारेल स्टाडिज करी सेक्षेत्रे किन्तु आमादेर लिमिटेड किछु ओये थाके जेखाने आमरा चाकरी पेते पारी, बाट एकजन डिप्लोमा इंजिनियारेर आनलिमिटेड रास्ता देखा जाए, कारण से एकजन जूनियर इंजिनियर, रेलेर चाकरी, एछाड़ाओ म्यूनिसिपालिटी डिपार्टमेंटेर चाकरी, व्टार सप्लाई डिविशन, प्रचुर ओये आछे, एबं निजेर बिजनेसो किन्तु से शुरू करते पारे। ताहले ए डिप्लोमा इंजिनियारिंग जोदि तोमराओ पढ़ते चाहो बा निजेके एकजन डिप्लोमा इंजिनियर तैरी करते चाहो, तार जोन्नो वेस्ट बेंगलर मध्य वेस्ट बेंगल टेक्निकल एडुकेशन बा आम्रा जेटाके कारिगरी भवन नामे जानी, एई कारिगरी भवनेर पक्ष थेके सरकारी भावे प्रत्येकटी कलेजे भर्तिर जोन्नो एकटा एंट्रान्स एग्जाम नेवा होये थाके। मेनलि उइदाउट एंट्रान्स एग्जामेओ तोमरा सरासरि बेसरकारी कलेजे भर्ती होते पारो, बाट कोनो सरकारी कलेजे पढ़ार जदि तोमार इच्छा थाके सेक्षेत्रे किन्तु तोमादेरके जेक्सपो नामक परीक्षाय अंशग्रहण करते हबे। तो आमी आजके आलोचना करब एई जेक्सपो 2024, माने आमादेर जे आपकामिंग एबछरेर 2024-এ जारा डिप्लोमा इंजिनियारिंग ए भर्ती होते चाइछो तादेर जोन्नो एई जेक्सपो 2024-এর सिलेबास कि थाकबे, कोन कोन सबजेक्टेर उपर तोमादेर पढ़ाशुनो करते हबे एबं कत नम्बरेर परीक्षा होये थाके समस्त विषय डिटेल्से जानाबो। भिडियोटी तोमरा शेष पर्यन्त देखो एबं डेस्क्रिप्शने आमार अफिसेर ठिकाना एबं आमादेर इन्स्टिट्यूटेर एड्रेस पाबे। जदि तोमरा एई विषये निजेर काउन्सिलिंग बा आरो कोनो डाउट थाके जे कि निये पढ़ले इंजिनियारिं करले भालो ताड़ाताड़ि चाकरी पावा जाय, एई सब किछु निये गाइडेंस, इभेन कलेजे भर्ति पर्यन्त आमार सहायता तोमरा पाबे। विगत कयेक बछर धरे किन्तु आमी एई फिल्डे काज करे आसछि एबं हजारो एकजन स्टूडेंटके किन्तु सठिक रास्ता देखिए एसेछि। तो चलो आर समय नष्ट करब ना, आमी तोमादेर जानाई एई जे जेक्सपो 2024-এর परीक्षा, এই জেক্সপো 2024-এ পরীক্ষা কি কি সাবজেক্টের উপর ভিত্তি করে হয়ে থাকে। তো মূলত ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের এই জেক্সপো প্রবেশিকা পরীক্ষা পাঁচটা টোটাল মেন সাবজেক্ট থাকে। পাঁচটা কি কি সাবজেক্ট থাকে? ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স থেকে থাকে টোটাল 40 নম্বর, ফুল মার্কস হচ্ছে 100 নম্বরের। এই জেক্সপো পরীক্ষাটা হয়ে থাকে সর্বোচ্চ 100 নম্বরের পরীক্ষা, যার মধ্যে 2 ঘন্টা টাইম থাকে। 2 ঘন্টার মধ্যে MCQ প্যাটার্নে পরীক্ষা হয়ে থাকে, OMR সিট থাকে, সেই OMR সিটে তোমাদের পরীক্ষা দিতে হয়। MCQ কোশ্চেন কিন্তু থাকে, কোনো ব্রড কোশ্চেন এখানে থাকে না, শর্ট কোশ্চেন থাকে। পাঁচটা মেন সাবজেক্ট, টোটাল নাম্বার হচ্ছে 100, সময় হচ্ছে 2 ঘন্টা। সাবজেক্টগুলি জেনে নিই এবং কোন সাবজেক্ট থেকে কত নম্বরের প্রশ্ন সেটাকে সেটাও জানাই। প্রথমত হচ্ছে ম্যাথামেটিক্স, যেখান থেকে 40 নম্বরের প্রশ্ন এসে থাকে। তারপর হচ্ছে ফিজিক্স, ফিজিক্স থেকে 20 নম্বরের, কেমিস্ট্রি থেকে 20 নম্বরের, ইংলিশ থেকে থাকে 10 নম্বরের, আর অ্যাপটিটিউড বলে একটা সাবজেক্ট থাকে যেটা থেকে হচ্ছে 10 নম্বরের আসে। তো এই পাঁচটা সাবজেক্ট মিলিয়ে টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। এরপর তো সিলেবাস কি থাকবে সেটাও একটা প্রশ্ন। সিলেবাস হচ্ছে মেনলি 10th স্ট্যান্ডার্ডের যে পড়াশোনাটা তোমরা করে থাকো সেই 10th স্ট্যান্ডার্ডের সিলেবাসই কিন্তু জেক্সপো 2024-এ ফলো করা হয়। অ্যাপটিটিউডের পার্টিকুলার কোনো সিলেবাস হয় না, অ্যাপটিটিউডটা একটু ডিফারেন্ট হয়ে সেটা বুঝতে গেলে কিন্তু তোমাদের আমাদের যে জেক্সপো 2024-এর ক্র্যাশ কোর্স হচ্ছে সেখানে তোমরা অংশগ্রহণ করতে পারো, বা আমাদের জেক্সপোর জন্য কিন্তু কোচিং পড়ানো হয়, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর সবাই হাউ ক্যান আই হেল্প ইউ কোচিং অ্যাপটা ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করো, সেখানে কিন্তু যারা পারচেস করতে পারছো না তাদের জন্য অনেক ফ্রি ক্লাসেস আমরা করিয়ে থাকি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে প্রচুর ইনফরমেশন পাবে, প্রচুর মানে প্রচুর তো প্রচুর একদম। এরপর বলে দিচ্ছে এই জেক্সপো 2024-এ বসতে গেলে এলিজিবিলিটি কি লাগে, মানে কারা এলিজিবিলিটি, এলিজিবিলিটি হচ্ছে মিনিমাম 10th মাধ্যমিক যারা 2024-এ দেবে, অর্থাৎ যে বছর জেক্সপো পরীক্ষা হয় সেই বছরই যদি তোমরা মাধ্যমিক দাও সেক্ষেত্রেও তোমরা এই জেক্সপো 2024 বা জেক্সপো পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। যারা অলরেডি মাধ্যমিক পাস আউট করে গিয়েছো তারাও কিন্তু এই জেক্সপো পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা বুঝে গেলে, যারা এবছর 2024-এ মাধ্যমিক দিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু জীবনের প্রথম একটা কম্পিটিটিভ এন্ট্রান্স এক্সাম হতে পারে এই জেক্সপো 2024। তো অবশ্যই আমি প্রত্যেকটি অভিভাবক এবং তোমরা যারা আমার ভিডিও দেখছো আমি সকলকে বলবো, তোমাদের ভাই থাকুক, বোন থাকুক, যেই থাকুক না কেন, অ্যাটলিস্ট তাদের এক্সপিরিয়েন্স বৃদ্ধি করার জন্য কিন্তু অবশ্যই এই পরীক্ষাটায় ফর্ম ফিল আপ করতে বলো। এটা সম্পূর্ণ অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়,
450 জেনারেল স্টুডেন্টদের জন্য চার্জেস থাকে, ফিমেলদের জন্য অ্যারাউন্ড ওই 150 মতো চার্জেস লেগে থাকে একটা। কোনো কোনো টাইম এটা চেঞ্জেস হতে পারে, সেটা ডিফারেন্ট মানে টাইম ওয়াইজ এটা কিন্তু ভ্যারি করে, বাট আগের বছর যেটা আমরা দেখেছি 450 টাকা করে অনলাইনে নন রিফান্ডেবল ফিস দিয়ে ফর্মটা ফিল আপ করতে হয়, সম্পূর্ণ অনলাইনে হয়। মাধ্যমিক পরীক্ষা শুরুর মানে শেষ করবে তারপর থেকেই প্রায় ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়। কখন ফর্ম ফিল আপ হয়, কীভাবে ফর্ম ফিল আপ হয়, সেই সব কিছু আমার এই হাউ ক্যান আই হেল্প ইউ ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের যে পেজ সেখান থেকে জানতে পারবে। চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করো এবং পেজটা ফলো করো, তাহলে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। এরপর আমরা বলে দিচ্ছি এই যে জেক্সপো পরীক্ষা, এই জেক্সপো পরীক্ষা দেওয়ার পর তোমাদের একটা র্যাঙ্ক বেরোবে, সেই র্যাঙ্কের ভিত্তিতে একটা কাউন্সিলিং হয়। কাউন্সিলিংটা কী? কাউন্সিলিং হচ্ছে আমি কী নিয়ে পড়তে চাই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে 14+ আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, যেমন কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর আরও অনেক সার্ভে ইঞ্জিনিয়ারিং, এই ধরনের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, প্রচুর ডিপার্টমেন্ট আছে। নিজের পছন্দ মতো একটা ডিপার্টমেন্ট তোমাদেরকে সিলেক্ট করতে হয়, তারপর কলেজের তালিকা তৈরি করতে হয়। 3 বছর ডিউরেশন থাকে মাধ্যমিকের পরই যদি তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হও সেক্ষেত্রে। তো আশা করছি এতদূর পর্যন্ত যারা ভিডিওটি দেখলে বা আপনারা যে সমস্ত অভিভাবকরা দেখলেন আপনাদের সম্পূর্ণ বিষয়টি আমি বোঝাতে পেরেছি। এরপর আপনার ছেলে বা মেয়ে যারাই এই মাধ্যমিক দিচ্ছে তাদেরকে কিন্তু অবশ্যই এই পরীক্ষাটায় অংশগ্রহণ করতে বলবেন। কেন অংশগ্রহণ করতে পারবেন বলবেন, এটারও একটা বিষয় আছে। তোমরা স্টুডেন্টরা যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা একটু খারাপ আছে, যারা অল্প সময়ে স্বনির্ভর হতে চাইছো, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াতে চাইছো, নিজের পায়ে তো আমিও দাঁড়িয়ে আছি, তাহলে আবার কি নিজের পায়ে, স্যার ভালো মজা করতে পারতো, এটা নিজের পায়ে দাঁড়ানো না। নিজের পায়ে দাঁড়ানোর অর্থ হচ্ছে নিজে অর্থ উপার্জন করে স্বনির্ভর করে পরিবারের পাশে দাঁড়ানো, বাবা মার পাশে দাঁড়ানো, তোমার ছোটো ভাই বোনটার পড়াশুনোর খরচা থেকে শুরু করে তাদের শখ আহ্লাদ পূরণ করার সামর্থ্য তৈরি করা, এটা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। তো তোমরাও যদি করতে চাও সেক্ষেত্রে কিন্তু এই টেকনিক্যাল কোর্সটা মাত্র 3 বছরের, সরকারি কলেজে পড়তে কিন্তু খুব সামান্য খরচা হয়ে থাকে, মাত্র 250 থেকে 250 টাকার মতো ভর্তির সময় লাগে, 250 থেকে 300 টাকা, তারপর 50 টাকা করে সেমিস্টার ফিস, মানে অ্যারাউন্ড 3500 টাকায় 3 বছর গভর্নমেন্ট কলেজ পেলে কমপ্লিট হয়ে যাবে। যদি তোমরা 1 থেকে 15 হাজারের মধ্যে র্যাঙ্ক করতে পারো সেক্ষেত্রে কিন্তু ভালো ভালো সরকারি কলেজ তোমরা পেয়ে যাবে। সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে টোটাল সব মিলিয়ে প্রায় 155+ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, দিন দিন কলেজের সংখ্যাও কিন্তু বাড়ছে, সিটের ইনটেক ক্যাপাসিটিও বাড়ছে, কম্পিটিশন হয়, বাট এতটাও ডিফিকাল্ট না। একটু যদি সঠিকভাবে তোমরা পড়াশুনো করো অবশ্যই কিন্তু তোমরা এই পরীক্ষায় একটা ভালো র্যাঙ্ক নিয়ে আসতে পারবে আর সরকারি কলেজে সুযোগ পাবে। সরকারি কলেজে যারা সুযোগ পাবে না তারা বেসরকারিতে ভর্তি হতে হয়। বেসরকারি কলেজে পড়াশুনোর খরচাটা শুধুমাত্র কলেজের ফিস যদি আমরা দেখি 60,000 টাকা থেকে 1.5 লাখ টাকা, 60 to 1.5 লাখ, 1,50,000-এর মধ্যে কিন্তু কলেজ কমপ্লিট হয়ে যায়। অ্যারাউন্ড যদি আমরা একটু স্ট্যান্ডার্ড লেভেলের কলেজে যাই 1,25,000-1,35,000 এই ধরনের ফিস হয়ে থাকে, টপ লেভেলের কলেজ, টপ 10 কলেজের মধ্যে এই ধরনের ফিস লাগে, ওর থেকে কমেও ফিস পেয়ে যাবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় কলেজ আছে, কী নিয়ে পড়বো, কোন কলেজে ভর্তি হবো, এই সব কিছুর গাইডেন্স নিয়ে পরে আমার কাছ থেকে সাজেশন পাবে, সাপোর্ট পাবে। এখন কিন্তু নিজেকে তৈরি করো এই 5টা সাবজেক্টের ওপর ফোকাস করে। যারা মাধ্যমিক দিচ্ছ তারা ম্যাথটা ভালো করে করো, সাথে ইংলিশ, কেমিস্ট্রি আর ফিজিক্স, এই 4টে সাবজেক্ট তো কমন, আর এটার সাপোর্ট আমার থেকে পেয়ে যাবে। যারা আমাদের এই কোচিং যদি মনে করছো যে না, যারা অলরেডি পাস আউট আছো, যদি সরকারি কলেজই তোমাদের একমাত্র লক্ষ্য হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কোচিংয়ে তোমরা ভর্তি হতে পারো। আমাদের কোচিংয়ে ভর্তির জন্য যে লিঙ্ক সেটা ডেসক্রিপশনে পাবে, এছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে তোমরা দেখতে পাচ্ছ, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। তো আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটি তোমরা যারা দেখলে তাদের মনে আর কোনো ডাউট নেই এই জেক্সপো 2024-এর পরীক্ষা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আমার বোঝানোর পদ্ধতি যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।